আসসালামু আলাইকুম। সকল ধর্মের ভাইদেরকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন কিছু কিছু ফোনে কাজ করতে যাই, দেখা গেল যে সাউন্ড আসতেছে না, স্পিকার ভালো আছে তারপরেও সাউন্ড নেই, এমন প্রবলেম। এছাড়াও অনেক ধরনের প্রবলেম। দেখা গেলো মাদারবোর্ডের একটা কানেকশন আছে আর একটা কানেকশন নেই, তখন একটু প্রবলেমে পড়তে হয়। এরকম আরেকটা ফোন থাকলে সে ফোনটাকে সুবিধাভাবে কাজ করে দেওয়া যায়, কিন্তু দোকানে সব সময় সব ধরনের মাদারবোর্ড আমাদের কাছে থাকে না। সেক্ষেত্রে একটু বিপদে পড়তে হয়। অনেক সময় নেটে সার্চ দিয়ে ঘাটাঘাটি করে দেখা যায় যে ফোনটা আমার প্রয়োজন, যে প্রবলেমটা আমি চাচ্ছি সেভাবে প্রবলেমটা দেয়া নেই, তখন একটু প্রবলেমে পড়তে হয়। একটা আইডিয়া করছি এরকম, যে কমন যে ফোনগুলো আছে, বেশিরভাগ যে ফোনগুলো, সে ফোনগুলোর নির্দিষ্ট নির্দিষ্ট কিছু প্রবলেম আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এতে আমারও অনেক উপকার হবে। অনেক সময় কানেকশন খুঁজে বের করতে হয়, সেটা যদি আমার কম্পিউটারে সেভ করা থাকে, সেটা দেখে অনায়াসে কাজ করে দেওয়া সম্ভব। তাই এই ভিডিওতে কথাগুলো বললাম। নির্দিষ্ট ফোনের যখন ভিডিওগুলো দেবো তখন আমার ভিডিওটা দেবো না, শুধু ফোনের ভিডিওগুলোই দেবো। আজকে একটা ফোনের ভিডিও দেব, itel S11। এই ফোনটার স্পিকারের কানেকশনগুলো দেখাবো, আইসি পর্যন্ত কোথায় কোথায় প্রবলেম হতে পারে। এই ফোনটার কাজ করতে চাচ্ছেন কিন্তু এরকম আরেকটা ফোনের মাদারবোর্ড আপনার কাছে নেই, তখন সাউন্ড আইসির কানেকশন যদি রিমুভ হয়ে যায় সেটা বের করতে অনেক প্রবলেম। এই ডায়াগ্রামটা আপনি যদি থাকে তাহলে অনেক সুবিধা হবে। এই ভিডিওগুলো বেশিরভাগ আপনি সেভ করে রাখতে পারেন। ভিডিওগুলো আমি ছোট করে করার চেষ্টা করব। এই ভিডিও হয়তো একটু লম্বা হবে, কারণ আমার ব্যক্তিগত কিছু কথা বলার কারণে। নির্দিষ্ট ফোনের ভিডিওগুলো ছোট করে করব, 2 মিনিট 3 মিনিট এর মধ্যে শেষ করে দিব। তাহলে চলুন এই ভিডিওটা দেখা যাক যে কোথায় কোথায় সাউন্ডের প্রবলেম হতে পারে। দেখুন, এটি হলো স্পিকারের প্লাস এবং মাইনাস। এইখানের দুইটি কানেকশন যদি না থাকে, অথবা একটি কানেকশনও যদি না থাকে, সেটা কিভাবে খুঁজে বের করবেন। এইখান থেকে এই কানেকশনটা আসছে রিমোনের এইখানে। দেখুন, এখানে দুইটা মোটা কানেকশন আছে। এই কানেকশন দুইটার মধ্যে স্পিকারের প্লাস এবং মাইনাস। এই পর্যন্ত যদি কানেকশন ঠিক থাকে তাহলে আপনাকে মাদারবোর্ডে কাজ করতে হবে, এবং রিবন ঠিক থাকার পরে আপনাকে দেখতে হবে যে এই রেজিস্ট্যান্সটা এবং এই রেজিস্ট্যান্স, এই দুইটা রেজিস্ট্যান্সে কানেকশন আছে কিনা। যদি কানেকশন থাকে, এইখান থেকে একটি তার নিয়ে এখানে লাগিয়ে দিবেন, এবং এইখান থেকে একটি তার নিয়ে এ পাশে লাগিয়ে দিবেন। স্পিকারের কানেকশন এই দুইটা রেজিস্ট্যান্সের মধ্যে আছে, এবং এইখানে কানেকশন যদি না থাকে, এটা হলো সাউন্ড আইসি। এই সাউন্ড আইসি আপনাকে চেঞ্জ করে দিতে হবে। আশা করি সাউন্ড আইসির যতটুকু আমি বুঝাইতে পারলাম আপনার একটু হলেও উপকার আসবে। আর যদি একটু উপকার আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।